আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটা হাওয়াই সেট চার্জ হয় না, তো আমরা এটা চার্জিং পোর্ট চেক করে দেখব কি অবস্থা। এটা ফোনটা হাওয়াই সেটটা মডেল নাম্বার হলো CRO-U00, হাওয়াই মডেল নাম্বার, মেড ইন চায়না। তো এটা আমরা চার্জিং পোর্ট লাইন পায় এবং ছেড়ে দেয়। তো সাধারণত সবার ফোনেই এই প্রবলেমগুলো হয়। তো আমরা একটু চার্জিং পোর্ট লাগিয়ে চেক দেবো যে চার্জ পায় কি না। দেখুন চার্জ পায় না, কোনো কিছু পায় না। তো এটা আমরা এখন খুলবো, খোলার পরে নাট আছে অনেকগুলো, নাটগুলো খুলে দেখবো ঠিক আছে যে কী অবস্থা। পিনটা হচ্ছে পিন দেখি লুজ কন্টাক্ট হয়ে রয়েছে, পিনটা লুজ কন্টাক্ট হয়ে রয়েছে। এটা আমরা খুলে একটা আয়রন দিয়ে, শোল্ডার আয়রন দিয়ে ঝালা দেবো। এটা হচ্ছে আমাদের শোল্ডার আয়রন, যেটা আমরা দেখব। নাটগুলো দ্রুত খুলে নিচ্ছি, নাটগুলো আমরা নাটগুলো খুলে বাচ্চা যারা আছে তারা চার্জিং পোর্ট দিতে যায় উল্টা দিকে দিয়ে চাপ মারলেই ভেঙে যায় চার্জিং পোর্টটা। যেমন আমাদের নাট খোলা হয়ে গেছে, এখন আমরা এটাকে সেটা খুলবো। যে বন্ধু দেখুন কীভাবে খুলছি, যেটা খুলতে হবে কিন্তু খুব মসৃণভাবে আলতোভাবে খুলতে হবে, কারণ হচ্ছে যেহেতু আমাদের সব প্লাস্টিকই, আর ডিসপ্লে কোথায় কী লাগানো আছে সুন্দরভাবে এটা দেখতে হবে আমাদের। সেটা হলো আমাদের চার্জিং পোর্ট। যে চার্জিং পোর্টটা দেখতেছি একটা কাভার লাগানো, ক্যাপসঙ্গ কাভার। যে এখন আমাদের এখানে একটা রেবন আছে, এটা হলো ডিসপ্লে রেবন। এটা আমরা সুন্দর করে খুলে নেব, এটা আমাদের টাচের রেবনটা সুন্দর করে খুলে নেব। যে আমরা এগুলো প্রায় সবই সুন্দর করে এভাবে আমরা খুলে নেব। এটা হচ্ছে আমাদের ব্যাটারি ডিসকানেক্ট, ওটা হলো আমাদের ব্যাটারি। হাওয়াই মডেল নাম্বার বলেছিলাম একবার শুরুতে, মডেল নাম্বার হচ্ছে CRO-U00। এই মডেলের সেটটা আমরা আজকে খুলছি। যেটা চার্জিং হয় না, সেটা আমরা দেখবো যে চার্জিং হয় না কেন। আমরা দেখুন মাদারবোর্ড খুলছি, যেহেতু হলো মাদারবোর্ড, এটা হচ্ছে সম্পূর্ণ মাদারবোর্ড। যে এটা আমাদের চার্জিং পোর্ট, এই পোর্টটা মূলত বেশিরভাগই ভেঙে যায়, কিন্তু এটা দেখছি ভাঙে নাই, এটা দেখছি লুজ কন্টাক্ট হয়েছে। তবে আমরা এটা আয়রন দিয়ে সোল্ডার করে দিয়ে আবার আটকে দেবো। একটুর সাথে পেস্ট নিয়ে নেব, ছোট্ট একটু পেস্ট নিয়ে নেব, সোল্ডার পেস্ট এখানে নিয়েছি। এখন আয়রন দিয়ে সোল্ডার করে দেবো। সোল্ডার করে দিয়েছি। আমরা একটু রং ঝালাই দিয়ে নেব, যেন ভালো হয়ে সুন্দরভাবে যেন ঝালাটা হয়। যে আমরা এটা ঝালা দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। বেশি না, পুটের দাম বেশি না। একটা পুট লাগাইতে গেলে আমরা হয়তো বা 15-20 টাকা 30 টাকা দিয়ে কিনে নিই, কিন্তু এখন এখানে ক্ষেত্রে হচ্ছে হলো এই সেটটা যে এত টাকা দিয়ে কিনেছেন আপনারা, কিন্তু এটা যে চার্জিং পিন ভেঙে গেছে, এটা যদি খুলতে যে ডিসপ্লে হয়তো বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে তো টেকনিশিয়ানদের জরিমানা দিতে হবে। আর সেই ক্ষেত্রে আপনাদের এই সেটটা খুলতে গেলে অন্ততপক্ষে
500 টাকা মজুরি দিতে হয়। যেখানে যান বলতে পারেন যে এটার দাম এত কম, হয়তো বা 500 টাকা মজুরি নিলে কেমন হবে, কিন্তু মূলত এটা তো একটা রিস্কের ব্যাপার। সেটা 500 টাকা মজুরি, আপনার চেষ্টা করবো সবসময় যে ভালো জিনিস করার জন্য। না হয়ে গেছে, দেখুন আমরা এটা করছি, যেটা এখন আমরা একটু পরিষ্কার করে নেবো, ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে তারপর অবশ্যই আবার চার্জিং পোর্টটা দেবো, দেখবো কীভাবে চার্জিং হয়। তার আগে আমরা একটু চার্জিং পোর্ট দিয়ে মাপ দিয়ে নেব যে ভোল্টেজটা কি কনভার্ট হয়েছে কিনা, যেটা আমরা এখন ডিজিটাল মেশিন দিয়ে মিটার দিয়ে আমরা এটা মাপ দেব। যে ডিজিটাল মেশিন দিয়ে আমরা এটা মাপ দিচ্ছি এটা ভোল্টেজ আসছে কিনা। যে দেখুন বন্ধুরা, চার্জিং পোর্ট পেয়েছে, লাল বাতি জ্বলছে আর নিভছে। এখন লাল বাতি জ্বলে আছে, লেজার বাতি আমাদের যেটা সেটা জ্বলে গেছে। চার্জিং খুলে ফেললে এই বাতিটা আর জ্বলবে না। বন্ধ হয়ে গেছে, এখন বাতিটা জ্বলছে। এই বাতিটা জ্বলতো না, এবং এখানে চার্জিং পোর্ট পাইছে বিদায় এটা এখন বাতিটা জ্বলছে। যে দেখুন বাতি জ্বলছে, যে লেজার লাইটটা জ্বলছে, সুন্দর মতো জ্বলছে, নেমে গেছে, জ্বলছে। এই সামান্য একটা লুজ কানেক্টের জন্য সেটটা অফ ছিল। এখন আমরা এটাকে সুন্দর মতো করেছি। যে আলহামদুলিল্লাহ 4 ভোল্ট চার্জিং পোর্টে আসছে। জি, এটা হবে ইনশাল্লাহ, হয়েছে। যেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। এটা এখন আমরা সেটিং দেব, অবশ্যই সেটিং দেব। খোলার সময় খেয়াল রাখতে হবে কোথায় কি ছিল, কারণ এটা যদি আপনি কখনো খেয়াল না রাখেন তাহলে আপনার সেটিংয়ের সময় একটা ফল্ট করতে পারে। হয়তো বা একটা কাভার ছিল, কাভার খুলে পড়তে পারে, একটা মাইক্রোফোনের কাভার ছিল সেটা খুলে পড়তে পারে। এই জন্য খুব সিম্পলভাবে সুন্দর করে নজর রাখতে হবে। একটা কাজ করতে গেলে সফলতা অর্জন করতে গেলে ধৈর্য ধরতে হবে। কারণ আমরা যেটা কাজ করি এটা অনেকটা ধৈর্যের কাজ, এটা অনেক একটা ধৈর্যের কাজ। এই ধৈর্যের কাজটা যেটা অনেকটা ধৈর্যের কাজ, এই কাজটা সবার দ্বারা হবে না, কারণ অধৈর্য হয়ে গেলে এই কাজটা সফল করা যাবে না। কারণ একটা ছোট্ট কাজ, অনেক ছোট কাজ, ছোট মানে আর কি খুব সিম্পলি চিকুন কাজ যাকে বলে, অনেক চিকুন কাজ। এই কাজটা করতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন। সেই জন্য যদি আমাদের মাঝে, যাদের মাঝে এই ধৈর্যটা থাকবে ইনশাল্লাহ তারাই সাফল্য অর্জন করতে পারবেন। যে আমরা এখন সব কিছু রিবন লাগাচ্ছি, ডিসপ্লে কানেক্ট করলাম, টাচ কানেক্ট করলাম। এখন আমরা এটাকে ব্যাটারি ইনস্টল দেবো। এটা ব্যাটারি যে যেরকম ছিল সেই সুন্দরভাবে আমরা ইনস্টল করতেছি। যে আমরা ব্যাটারি ইনস্টল করলাম, এখন আমরা এটা চার্জ দেব। চার্জ দিয়ে দেখব ব্যাটারিটা কত পার্সেন্ট চার্জ উঠাতে পারছে। এটা আমরা একটু অ্যান্ড্রয়েড ফোনে একটা চার্জার লাগাবো। বিসমিল্লাহ। তো ব্যাটারিটা একদম শেষ হয়ে গেছে, এজন্য একটু সময় নেবে চার্জ হতে।